কি রে পচা, তোকে অন্যরকম লাগছে কেন? পালানোর জন্য রাস্তা খুঁজছি। কেন রে, পালাবি কেন? পড়া করেনি তো তাই। কি ব্যাপার তোমাদের? কিছু ব্যাপার না স্যার। বলছি যে কেমন আছো তোমরা সবাই? স্যার, কালো ভালো ছিলাম আর আজও ভালো আছি, কিন্তু কতদিন যে ভালো থাকবো সেটা জানি না। কি বলছিস তুই? এটা তো জানি না স্যার, আপনি বললেন কেমন আছো তাই আমি বললাম কেমন আছি। আচ্ছা ঠিক আছে, আজ কি পড়বে তোমরা? স্যার, কাল বাকিটা ছেড়ে নতুন কেন পড়াবেন? পুরোনোটা পড়ান। পুরনো পড়ে কি করবে? নতুন পড়বে তো নতুন জানবে, এটা জানা তো সবাই। স্যার, আপনি মনে হয় ভুলে গেছেন, ওল্ড ইজ গোল্ড। বাহ বাহ, কি কথা বললে পচা। আচ্ছা তাহলে পুরনোটা পড়াই। এক বনে এক বাঘ বাস করতো। বাঘ দেখেছো তো সবাই? না স্যার, সবাই দেখলেও আমি দেখিনি। টিভিতেও দেখিসনি তুই? টিভিতে কারেন্ট বেশি এসে টিভির ভিতরে যা ছিল সব বাইরে বেরিয়ে গেছে, তাই টিভি তার ভিতরে যা আছে সেটা ছাড়া অন্য কিছু দেখতেই দেয়নি। সবাই দেখেছে আর তুই দেখলি না? স্যার, সবাই দেখতে পারে বাঘ, কিন্তু বাঘের মাসি আপনিও দেখেননি। এ বাঘের মাসি বলতো? আমাদের বাড়িতে থাকে, প্রতিদিন ভাত খেতে দিই, আর মাছ আনলে নিয়ে পালাই, খুবই জ্বালাই, কিন্তু বাড়ির শয়তান বাচ্চাদের থেকে বাড়িকে বাঁচাই, বুঝলেন তো স্যার? কে বাঘের মাসি? আমাকে একটা এনে দিস তো, আমিও বাড়িতে রাখবো। আমার বাড়িতে ছোট ছোট বাচ্চারা এসে খুব বিরক্ত করে আমাকে। এটা হলো বাঘের মাসি, আমি একে খুব ভালোবাসি, খাই না কিছু বাসি, নাম দিয়েছি রাশি। সেটা হলো বিড়াল স্যার, বুঝলেন তো? এই হতচ্ছাড়া, মজা করছিস আমার সাথে? তো স্যার, সত্যি বলছি। তোকে কিছু বলতে হবে না, তুই চিড়িয়াখানায় যাবি, তাহলেই বাঘ দেখতে পাবি, বুঝলি? চিড়িয়াখানায় গেলে তো পাখি দেখতে পাবো, বাঘ কি করে দেখতে পাবো? চিড়িয়াখানায় বাঘ আর বাকি পশুরা থাকে। কিন্তু চিড়িয়া মানে তো পাখি, সেখানে পাখিও আছে আবার বাঘও আছে, এটা কেমন চিড়িয়াখানা? আর বাঘ ও পাখি পশুরা থাকলে তো জঙ্গল নাম দেওয়া উচিত, চিড়িয়াখানা নাম দিয়েছে কেন স্যার? আমি জানি না, তুই বেশি জানিস, তুই বল। আমি কম জানতে ভালোবাসি না স্যার, কারণ অল্পবিদ্যা ভয়ঙ্করী, মানুষকে মেরে ফেলবে। কি বলছিস তুই? মানুষকে বিদ্যা কি করে মেরে ফেলবে? স্যার, কে বলেছিল বলতো? বাংলায় আমি মরতে চাই না, এটা ইংরেজিতে বল। ব্যাস, আর কি, ইংরেজিতে বলে দিল আই অ্যাম ডাই। খুব ভালো, এবার বাকিটা পড়াই। নেই কিছু বাকি, সবাইকে ডাকি, সবাই বলবে আসছে কাকি, এখন দৌড়ে পালিয়ে দেবো আপনাকে ফাঁকি।